Si el ritmo que llevamos en la cabeza. Si el ritmo que llevamos en la cabeza ya empezamos como es, como es, como es, como es. কত বেলা হয়ে গেল, মাঠে যেতে হবে। বেলা হয়ে গেল, বউর কোনো সাড়ে শব্দ নেই, বউকে এখন ঘুমোচ্ছি, দেখি তো। মতো বাড়ি বসে থাকলে কি আমার ভাত হবে? বারে শাশুড়ি বিটি, বাহ। তা কেন যাবে? ঘরে কি ভাত নেই? ভাত যা, ভাত বার্গার দুটো খেয়ে দেই মাঠে। হ্যাঁ, তা বাবা, বাবা রাস্তায় ঘরে চটে পড়ে চলে গেল। বস এখানে। খাসি গেল, ওটা মাঠ পানে যাও। ঘরে কি বুদ্ধি টুদ্ধি কিছু নেই? হ্যাঁ, হাত ধরবো কি স্বামী? খাসি ওটা জাল গাছে দেখতে পাসনি? তো তো জানলা। তরকারি দিছে, দেখো তরকারিটা নুন। এটা খাতে না চাই কি এদি খাগা। তোর ভাত তুই খা, কাচি দি। খাসি তুই খুঁজি। শাশুড়ি বিটি কাছে থুইস কোথায় দেখি তো। খাসি খাতে দেখি। চুপ কর তুই। ছাগলে নাকি দুটো ঘাস নিয়ে আইবি। চলে গেলাম শাশুড়ি। যা খাসি আজার। মাসুম ভাই কাজে যাবে নি? ও মাসুম ভাই, মাঠে যাবে না? মাসুম ভাই বাড়িতে ভাই মাঠে যাবে না? সারা শব্দ তো কিছু নেই, কিছু হলো না কি? হ্যাঁ রে ভাই, যাবো, একটু দাঁড়া। বাবা কতক্ষণ ধরে ডাকছি তোকে। আমি ঘরে ছিলাম। এই রাখি। ঠিক আছে ভাই, দাঁড়া, আমি আসছি। চল ভাই চল। বাবারে তোকে এতবার দেখেও সারা পাওয়া যায় কিনা, কি হয়েছে ভাই? বাবাটা এত ঘুম? আরে ভাই কি বলতো, আজকে আমি যাবো না বলে ইচ্ছা করেছিলাম, বুঝলি? তা তুই ডাকলে আবার চলে আসতে হলো আমাকে। তোর টাকার মনে হয় কি খুব বেশি হয়ে গেছে। আরে টাকা বেশি নয় পাগলা, বুঝছিস না কেন? আজকে শরীরটা আর আমার মেসমেস করে না, তো ভাবিছিল এক দণ্ড বসে থাকার জন্য। খুব বলি আর কোথায় যেতে হবে সেটা বলো। গাড়ি বলার হয়ে চল যা। ঠিক আছে ভাই, এটা তো কলা বাগান দেখছি। কলা বাগানে কি কাজ আছে বলতো? এই নিরুতে হবে। ও ঠিক আছে, তাহলে আমি নিরাই, তুমি ওই কলার পাতা পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ভাই বুঝতে পারছি না গানটা, বুঝলি? তাই নাকি? ঠিক আছে। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন। বল। চল, অনেক বেলা হয়ে গেল, বাড়িতে যেতে হবে, চল। আমি তাই ভাবছিলাম, চল। হ্যাঁ চল চল।
তুই ভাই একটু দাঁড়া, আমি তোর ভাবি জেনে শুকনো পাতা কিন্তু একটু ঠিক আছে ভাই, নে নে নে, ভাবি জাল দেবে, ভাত রান্না করবে, ভালো হবে। নে নে ভাই, হলো হলো, হ্যাঁ চল। চল বাড়িতে যেতে হবে তো। ও ভালো কথা, তোর ভাবি বলেছিল যে নিরাতে তো যাচ্ছ, তো যদি ঘাস পাও তাহলে। আরে আঁটিটা বাদ পাগল, এইভাবে কেউ নিয়ে যায় নাকি? পড়ে যাবে তো, আঁটিটা বাদ, আমি ঘাস করে গুছিয়ে নিই। ঠিক হ্যাঁ আছে, ঠিক আছে। হ্যাঁ, নে নে, বাঁধা হলো। আরে ভাই এত এর ঘাস তোর কটা ছাগলে খাবে ভাই? আর ভাই একটা ছাগল, ছোট বাচ্চা, বুঝলি? শোনো এটা। ঠিক আছে ভাই, দাঁড়া, আমার হয়ে গেছে। হ্যাঁ নে নে, চল। আমি কাছিটা নিয়ে নিচ্ছি, চল। ঠিক আছে, চল চল। চল চল। এত ভাই গাছ মাছ থাকলে কি হয়? হ্যাঁ তাই ভাই, এত গাছ কেন? মাঝে মাঝে গানটা গা, খুব ভালো লাগছিল। ও, দুজনে ঠিক একসাথে আছে। গাবো। হ্যাঁ, হ্যাঁ। জীবন মানে যন্ত্রণা, कौन है ये लोग? कहां से आते हैं ये? যে নিয়তি, তার কাছেই মিনতি। বাহ ভাই, বাহ, খুব এই সুন্দর হয়েছে ভাই। জীবন আর আমি চাই। একটু আস্তে হাঁট ভাই, অত জোরে হাঁটার কি আছে? বাড়িতে তাড়াতাড়ি চলে বেরিয়ে এসেছি যেতে না? হবে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। হ্যাঁ নে ভাই, তোর জিনিসটা নে। আরে ভাই খালি কালকে ঠিক দেখা হবে, ঠিক আছে? হ্যাঁ যা কালকে- তাহলে, কালকে হ্যাঁ। যাবি কিন্তু কাজে। ঠিক আছে। A few moments later. আরে বউ, তুই রান্না না করে এখানে এখানে বসে আস কেন? আরে খাসি তোর জ্বালানি কর, খাসি তোর জ্বালানি দিয়ে তো আমি মাল দিয়ে ভাত থাকবো নাকি? কেন একটুক্ষণ ওই মাসুমদের বাড়ি নাকি মাসুমের বউর সাথে একটু জ্বালানি যাচ্ছে। আমি মালকে দিলাম, পারবো না। মাঠে তো তোকে যেতে হয় সারাদিন, আমি যাই আর ঘরে বসে থাকি যে আড্ডা মারিস। আরে আমি কি করে যেতে বাসা? আমাকে তুই তুই গাড়ি করছিস। কাছে তুই তোর ভাত খাগা, আমি তোর ভাত আসবো না, তোর সঙ্গে খাবো। खत्म। बाय बाय, टाटा, गुड बाय, गया।